হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? এই তো আমিও ভালো আছি। এই যে দেখুন, আমাদের পেয়ারা গাছে এই যে কি সুন্দর একটা দুটা পেয়ারা ধরেছে, ছোট্ট ছোট। এই যে আরেকটা বড় হচ্ছে, এই যে দেখুন আরও অনেক পেয়ারা ধরেছে। মানে এটা 12 মাসই আছে, ওটার জন্য একেবারে এইগুলো সিজনেই ধরছে। এই গাছটা যখন আমরা নার্সারি থেকে কিনেছিলাম, তখন আমরা ভেবেছিলাম এত ছোট গাছ থেকে পেয়ারা আসা একদম ভুল বলছে এরা। তারপর যখন এটা বড় হয়েছে, তখন দেখি এই নার্সারি যে ছিল ওই তো ঠিকই বলছিল। ভিডিওটি পছন্দ হলে লাইক সাবস্ক্রাইব করবেন।